আসসালামু আলাইকুম। পিএস অফ লাভ চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। অনেকেই খুব হতাশায় ভুগেন যে পাখি ডিম দিচ্ছে না। অনেকদিন পালার পরও দেখা যায় যে পাখি ডিম দিচ্ছে না। অনেকে দেখা যায় পুরো ১ বছর ধরে পালে তারপরও পাখি ডিম দেয় না। তো সেজন্য অনেকেই হতাশ হয়ে যায়, অনেকে আবার পাখি পালন ছেড়ে দেয়। তো চিন্তার কিছু নেই। আমি আজকে সম্পূর্ণ সমাধান দিব আমার আজকের ভিডিওটিতে। তো না টেনে আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন কিংবা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো অনেকগুলো প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন যেটা যে পাখি কেন ডিম দেয় না, অনেকেই খুব হতাশায় থাকে পাখি কেন ডিম দেয় না, কেন দেয় না। তো পাখি ডিম না দেওয়ার মূলত অনেকগুলো কারণ থাকে। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে যে আপনি খাঁচাটি কোথায় রেখেছেন, আপনার কেজ সেট আপটি আপনি কোথায় করেছেন সেটা খুব ইম্পর্টেন্ট। কারণ দেখা গেল আপনি খাঁচাটি এমন জায়গায় রাখলেন যেখানে বিড়াল আসে কিংবা ইঁদুর আসে বা তেলাপোকা, মাকড়সা, টিকটিকি এগুলার সমস্যা হয়। যদি এরকম জায়গায় আপনার কেস সেটআপটি থাকে তাহলে প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে আপনার কেস সেটআপটি ওখান থেকে সরাতে হবে। এমন জায়গায় রাখতে হবে যেন এরকম কোনো পোকামাকড়ের সমস্যায় পাখিকে পড়তে না হয়। পাখি কিন্তু খুব ভীতু প্রাণী, ওরা কিন্তু ভয় পায়। তাই এই কাজটা ভুলও করবেন না। যদি আপনি দেখতে পান পোকামাকড় আছে তাহলে অবশ্যই খাঁচাটি ওখান থেকে সরিয়ে ফেলবেন, অন্য জায়গায় সেট আপটা করার চেষ্টা করবেন। পরের ব্যাপারটি হচ্ছে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে আপনার পাখির খাঁচায় কেউ পাখিকে বিরক্ত করছে কিনা, কেউ পাখিকে খোঁচা দিচ্ছে কিনা, ধরার চেষ্টা করছে কিনা। এরপর আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার খাঁচাটি যেখানে রেখেছেন সম্পূর্ণ আলো বাতাসপূর্ণ কিনা। কারণ হচ্ছে আলো না থেকে যদি খুব অন্ধকার আপনি খাঁচাটি রাখেন সেক্ষেত্রেও কিন্তু পাখি আকৃষ্ট হবে না ডিম দেওয়ার জন্য। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে আপনি যে জোড়াটি দিয়েছেন সেখানে ছেলে মেয়ে ঠিক আছে কিনা এটাও দেখতে হবে। পাখিকে কিন্তু অবশ্যই বিরক্ত করা যাবে না এবং তাদের বয়স ঠিক আছে কিনা। আপনি যদি ছোট বাচ্চা কিনে এনে যদি জোড়া দিয়ে দেন আর যদি চিন্তা করেন যে ওরা খুব শীঘ্রই ডিম দিবে তাহলে কিন্তু আপনি ভুল। কারণ হচ্ছে কমপক্ষে ৮ মাস বয়স হতে হবে, এরপরে আপনাকে ডিমের আশা করতে হবে। ভালো কোয়ালিটির ডিম, ভালো বাচ্চা যদি পেতে চান তাহলে পাখিকে অবশ্যই ৮ মাস বয়সেই আপনি জোড়াটা দেওয়ার চেষ্টা করবেন। আর পাখি কিনে এনে কিন্তু ডিরেক্ট জোড়া দিয়ে দিবেন না। প্রথমে পাশাপাশি দুটি কেজের মধ্যে পাখি দুটোকে, মানে যে ২ জোড়া পাখি, ১ জোড়া পাখি, যে দুটো পাখিকে আপনি জোড়া দিতে চাচ্ছেন দুটোকে ২ পাশে রেখে দিবেন। প্রথম দিকে কি করবেন, পুরো খাঁচাটা এমনভাবে ঢেকে দিবেন যেন, পুরো খাঁচা না আসলে এমন সামনের দিকটা এমনভাবে ঢেকে দিবেন যেন একটা পাখি আরেকটা পাখিকে না দেখে, তারা যেন একে অপরকে দেখতে না পায়। এভাবে প্রায় সপ্তাহখানেক বা ৭-১০ দিন এভাবে করে রেখে দিবেন। এরপর কি করবেন, যে পর্দাটা আপনি দিয়ে দিয়েছিলেন মধ্যখানে সেটা সরিয়ে দিবেন। এরপর যেন দুটো পাখি দুজনকে দেখতে পায়। কিন্তু একই খাঁচায় দেয়া যাবে না, আলাদা খাঁচায় রাখবেন। এর মধ্যে আপনাকে অবশ্যই মেডিসিন কোর্সটা করাইতে হবে। মেডিসিন কোর্সটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে পাখির যদি পর্যাপ্ত ক্যালসিয়াম না থাকে শরীরে বা ক্যালসিয়ামের অভাব হয় তাহলেও কিন্তু পাখি ভালো ডিম দিবে না, বাচ্চা করবে না। তাই পাখি দুটিকে আলাদা খাঁচায় রাখার সময়টুকুই মোটামুটি ১৫ দিন আপনি টাইম নেন, ১৫ দিন তাদেরকে আলাদা খাঁচায় রাখেন। আলাদা খাঁচায় রেখে মেডিসিন কোর্সটা করান, মেডিসিন কোর্স কমপ্লিট করেন। তারপর হচ্ছে ভালো মানের খাবার দেন। যেমন আপনি পাখিকে শাকসবজি অবশ্যই খেতে দিবেন। একদিন পর পর গোসলটা দেওয়ার চেষ্টা করবেন। শাকের মধ্যে কিন্তু কলমি শাকটা অবশ্যই রাখার চেষ্টা করবেন, কারণ কলমি শাক কিন্তু ডিম দেওয়ার জন্য খুব ইম্পর্টেন্টভাবে কাজ করে। এরপর ভুট্টা, তারপর হচ্ছে গম, এগুলা সারা রাত ভিজিয়ে রেখে সকালে খেতে দিবেন। এরপর পালং শাক দিবেন, কিন্তু পালং শাক কিন্তু বেশি দেওয়া যাবে না। পালং শাক খুব কম পরিমাণে দিবেন, সপ্তাহে ২ বার বা ৩ বার দিবেন, কিন্তু খুব অল্প পরিমাণে দিবেন। আর মেডিসিনের মধ্যে হচ্ছে ক্যালপ্লেক্স এর কোর্সটাও আপনি করাবেন। এরপর পাখিকে জোড়া দেয়ার ১ সপ্তাহ আগে শুরু করবেন ইসেল কোর্সটা। ইসেল মেডিসিনটা হচ্ছে পাখিকে ব্রিডিংয়ে ইন্টারেস্ট করে, তাই জোড়া দেওয়ার ১ সপ্তাহ আগে অবশ্যই আপনি ইসেল কোর্সটা করিয়ে নেবেন। পাখির কেজটা ভালো জায়গায় সেট আপ করার পর, পাখির মেডিসিন কোর্স করানোর পর, এরপর দুটো পাখিকে একটি খাঁচায় দিয়ে দিবেন। খাঁচায় পাখি দুটি দেওয়ার পর কিন্তু আপনি নিজেও কিন্তু উকিঝুঁকি করতে পারবেন না, উকিঝুঁকি একদম করা যাবে না। মানে মেইন কথা হচ্ছে পাখিকে একদমই ডিস্টার্ব করা যাবে না। তো আপনারা যদি এই সব কাজগুলো করেন দেখবেন ইনশাল্লাহ পাখি অবশ্যই ডিম দিবে।
অনেক ভালোই ডিম দিবে, প্লাস হচ্ছে বাচ্চা করবে। আশা করি হতাশ না হয়ে টিপসগুলো ফলো করবেন। আর আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাবেন, বা কোনো যদি জিজ্ঞাসা থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।